হ্যালো বন্ধুরা, কেমন আছো? আমি আজকে তোমাদের সামনে নিয়ে আসছি কিভাবে রুবিক্স কিউব মিলাইতে হয়। তো রুবিক্স কিউব মিলানোটা আসলে তো সোজা না, সবার পক্ষে সম্ভব না। তো কিছু সূত্র যদি অনুসরণ করো তাহলে তোমরা সহজেই রুবিক্স কিউব মিলাইতে পারবা। তো দেখো কিভাবে রুবিক্স কিউব মিলাইতে হয়। তো ফার্স্টে একটা কালার তোমরা চুজ করতে হবে। ওই কালারটা, যেমন ধরো আমি সাদা কালার চুজ করলাম। সাদা কালার চুজ করার পর এটার অপোজিট সাইডে আছে হলুদ, তাহলে হলুদের চারপাশে চারটা সাদা আনতে হবে ফার্স্টে। দেখো আমি চারটা সাদা নিতেছি, একটা, দুইটা, তিনটা, এই চারটা সাদা আসছে। এখন চারটা সাদার মধ্যে ঘুরিয়ে ঘুরিয়ে আমরা মিলাতে হবে। যেমন এখানে গোলাপি, দুইটা গোলাপি মিলানোর পরে সাদাটার জায়গায় ফিরিয়ে নিয়ে যেতে হবে। এরপরে আবার এদিকে আসলাম, এই যে আরেকটা হচ্ছে এটা কমলা কালারটাকে আবার আগে জায়গায় নিলাম, সবুজটাকে ঘুরিয়ে সবুজের সাথে দুইটা সবুজ মিলালাম, আবার সাদাকে সাদার জায়গায় খয়েরি কালারটাকেও আগের জায়গায়। দেখো এখানে একটা প্লাস আসছে, সাদার প্লাস, কিন্তু এটার সাথে দুইটা কিন্তু একই কালার আছে। তাহলে আমরা প্লাসটা আসবো, কর্নার আসুক না আসুক এটা আমাদের দেখার বিষয় না, আমাদের দেখার বিষয় হচ্ছে আমরা প্লাস চিহ্ন আনতে হবে। আনার পরে দেখো এখন আমরা দেখব কর্নার মিলানো। কর্নারটা মিলানো হচ্ছে এখানে সাদা, তারপরে অরেঞ্জ কালার, এরপরে হচ্ছে সবুজ কালার। এটা কোথায় আছে? তিনটা কালার একসাথে কোথায়? যেমন এই যে দেখো, খুঁজে বের করো, এখানে আছে সাদা কোথায়? এই সাদা, অরেঞ্জ, আর এই যে পাইছি আমরা, এই যে এখানে দেখো এই তিনটা কালার, এই তিনটা এখানেই আছে কিন্তু এলোমেলোভাবে। তো আমরা এটাকে একবার বামে নিব, আবার নিচে নামিয়ে সাদাটা উপর উঠাই দেব। দেখো তিনটা একটা কর্নারে চলে আসছে। এবার হচ্ছে সাদা, সবুজ, গোলাপি। সাদা, সবুজ, গোলাপি কোথায়? এই যে সাদা, সবুজ, গোলাপি। তাহলে এটাকে একবার বিপরীত সাইডে নিব, নামাবো, কর্নারে নিয়ে সাদাটা সাদা থেকে, সাদা, গোলাপি, সবুজ, একই একটা কর্নার পূরণ হয়েছে। এখন এই কর্নারটা দেখব, সাদা, গোলাপি, খয়েরি। এটা কোথায় আছে? এই যে এখানে সাদা, গোলাপি, খয়েরি। তাহলে আমরা এটাকে বিপরীত সাইডে নিব, এটা নামাবো, আবার সাদাটাকে নিয়ে যাব। দেখো আমাদের একটা লেয়ারের কাজ শেষ। অবশ্যই মাঝখানের গুলা থাকতে হবে, এগুলো যদি এলোমেলো হয়ে যায়, উলটপালট হয়ে যায়, তাহলে কিন্তু তোমার রুবিক্স কিউব কখনোই মিলবে না। দেখো আমাদের একটা লেয়ার কাজ শেষ, এবার হবো আমরা সেকেন্ড লেয়ার, মাঝখানের লেয়ারের কাজ করব। তাই এটা কিভাবে করব? রুবিক্স কিউবটাকে একবার উল্টাবো বিপরীত সাইডে। উল্টানোর পরে দেখব কি, এখানে দেখো উপর বিপরীত সাইড যেহেতু হলুদ, হলুদ কোনোটার উপরে এই চার কর্নারে যদি হলুদ থাকে তাহলে কিন্তু মিলাইতে সম্ভব না, তোমাদেরকে এটা মিলাইতে পারবা না। তো দেখো এখানে এখানে খয়েরির তিনটা মিলছে, উপরে আছে কি, এটা হচ্ছে অরেঞ্জ কালার। অরেঞ্জ কালার কোন সাইডে আছে? অরেঞ্জ কালার আছে হাতের বামে। তাহলে হাতের বামের একটা সূত্র আছে, সূত্রটা আমি বলতেছি, ইউ প্রাইম এল প্রাইম ইউ এল ইউ এফ ইউ প্রাইম এফ প্রাইম। দেখো এবার এই মাঝখানের লেয়ারটা মিলছে। এখন দেখো আমি আরেকটা, এখানে দেখো গোলাপি, গোলাপির উপরে আছে কি, সবুজ। সবুজটা কোন পাশে? হাতের ডানে। তাহলে ডানের সূত্র দিব, ইউ আর ইউ প্রাইম আর প্রাইম ইউ প্রাইম এফ প্রাইম ইউ এফ। দেখো এই কর্নারটা, এই মাঝখানে মিডলটাও পূরণ হয়েছে, এটাও পূরণ হয়েছে। এখন শুধু এই মিডলটা বাকি আছে। তাহলে এই মিডলটা বাকির জন্য আমাদের ঘুরতে হবে, যেমন এখানে সবুজ, সবুজটাকে ঘুরিয়ে সবুজ বরাবর তিনটা নিলাম। সবুজের উপর আছে কি, অরেঞ্জ কালার। অরেঞ্জ কালারটা যেহেতু হাতের ডানে, তাহলে ডানের সূত্র আবার দিব, ইউ আর ইউ প্রাইম আর প্রাইম ইউ প্রাইম এফ প্রাইম ইউ এফ। দেখো আমাদের দুইটা লেয়ার অলরেডি পূরণ হয়ে গেছে, এই দুইটা লেয়ারের কাজ শেষ। এখন আমাদের কাজ হবে উপরে। তোমাদের এখানে একটা জিনিস লক্ষ্য করো,
এখানে হয়তো তোমার একটা সোজা সরল রেখা থাকবে, হয়তো কখনো উল্টা এল থাকবে, কখনো প্লাস থাকবে। প্লাস থাকলে তোমাদের প্লাসের সূত্র দিতে হবে না, যদি এল থাকে তাহলে আমরা প্লাসের সূত্র ব্যবহার করব প্লাস আসার জন্য, এই প্লাসটা আসার জন্য। তাহলে আমরা এখন সূত্রটা ব্যবহার করি, উল্টা এলটাকে ধরে এফ আর ইউ আর প্রাইম ইউ প্রাইম এফ প্রাইম। দেখো এখানে একটা সরল রেখা আসছে, এই সরল রেখাটা আসার পর সরল রেখাটাকে মাঝখানে রেখে আবার আমরা সূত্রটা প্রয়োগ করব এগেইন। আগে সূত্রটা এফ আর ইউ আর প্রাইম ইউ প্রাইম এফ প্রাইম। দেখো এখানে একটা প্লাস অলরেডি চলে আসছে, কর্নার আসুক আমাদের কোনো দরকার নেই, কর্নার আমাদের দরকার হচ্ছে প্লাস। প্লাসটা দেখার পরে এখন প্লাসটা আসছে, এখন আমাদের কাজ হচ্ছে দুইটা মিডল তৈরি করা। দেখো এখানে একটা আসছে আর আসে নাই, তাহলে এটাকে আবার ঘুরাই, এখানেও একটা, এই যে দেখো দুইটা আসছে, এখানে একটা আসছে, আর এই দুইটা মিলে নাই, এই দুইটা মিলে নাই, শুধু এই দুইটা মিলছে। তাহলে তোমাদের অনেক সময় দেখা যাবে কোনোটাই মিলবে না, তখন তুমি যে কোনো এক দিক থেকে কি করবা, এর সূত্র প্রয়োগ করবা। তাহলে যেহেতু এই দুইটা মিলছে, একটাকে হাতের বামে একটাকে সামনে রাখবো, এই যে একটা সামনে একটা হাতের বামে রেখে তুমি কি করবা, এর সূত্র দিবা, আর ইউ টু আর প্রাইম ইউ প্রাইম আর ইউ প্রাইম আর প্রাইম ইউ প্রাইম। এবার দেখো সবগুলা মিলে গেছে অটোমেটিক, দেখো সবগুলা মাঝখানে মিলে গেছে, তাহলে উপরে প্লাস চিহ্নটাও আগের মতো আছে। এখন আমাদের লাস্ট কাজ হচ্ছে কর্নারগুলো মিলানো। তাহলে এখন দেখো কোন কর্নারটা ঠিক পজিশনে আছে, এখানে গোলাপি সবুজ হলুদ এখানে নাই, হলুদ আছে খয়েরি আছে, তাহলে এটা মিলে নাই। হলুদ ঠিক আছে, এখানে হচ্ছে অরেঞ্জ কালার নাই, এটা হয়নি, এটাও হয়নি, এটা হয়নি। তাহলে তোমাদের হয়তো কখনো একটা সাইড মিলবে আর কখনো কোনোটাই মিলবে না, এখানে কিন্তু কোনোটাই মিলে নাই। তাহলে আমরা এখন যে কোনো এক সাইড দিয়ে ধরে কি করব, এটা কর্নারের সূত্র দিব। কর্নারের সূত্র দিতে হবে কীভাবে, এল প্রাইম ইউ আর ইউ প্রাইম এল ইউ আর প্রাইম ইউ প্রাইম। এবার দেখবা যে কোনো একটা কর্নার 100% মিলে যাবে। দেখো এখানে হলুদ গোলাপি সবুজ এই কর্নারটা মিলে গেছে, আর অন্য কর্নারগুলো এখনও মিলে নাই। তাহলে যে কর্নারটা মিলবে এই কর্নারটাকে তুমি হাতের ডানে রাখবা, ডানে রেখে আবার কর্নারের সূত্র দিবা, যেমন এল প্রাইম ইউ আর ইউ প্রাইম এল ইউ আর প্রাইম ইউ প্রাইম। এবার দেখো সবগুলা কর্নার মিলছে, এই যে হলুদ আছে খয়েরি আছে গোলাপি আছে, দেখো এখানেও সেম মিলছে। তাহলে দেখো এই দুইটা যেহেতু অলরেডি মিলে গেছে, এই দুইটা কর্নার যেহেতু অলরেডি মিলে গেছে, তাহলে আমাদেরকে মিলা সাইডটা হাতের বামে রেখে এই দুইটাকে এপাশে আবার ফিনিশিং সূত্র দিব। ফিনিশিং সূত্র হচ্ছে আর প্রাইম ডি প্রাইম আর ডি, আর প্রাইম ডি প্রাইম আর ডি, আর প্রাইম ডি প্রাইম আর ডি, আর প্রাইম ডি প্রাইম আর ডি। দেখুন এখানে হলুদটা উপরে উঠছে, তাহলে আমরা এটা নিচের দুই লেয়ার ধরে উপরেরটাকে একবার ঘোরাবো, ঘুরে আবার দিব আর প্রাইম ডি প্রাইম আর ডি, আর প্রাইম ডি প্রাইম আর ডি। দেখুন আমাদের রুবিক্স কিউব মিলে গেছে। ধন্যবাদ বন্ধুরা। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক আর সাবস্ক্রাইব দিয়ে আমার পাশে থাকো।